20 টাকা করে। কত? 20 টাকা। দুইটা দেন, দুইটা দেন, 3টা কার্ড। আপনি ডাল খাবেন? ডাল খাবেন? ডাল দেবো? এটা গুলি দেয় জায়গা পাঠাবেন নাকি? হ্যাঁ, মাঝে একবার এসে শুনছি, এসে শুনলাম আমাদের ঝামেলা হয়েছে একটু। সাহেবের দোকানের জন্য আবার বইয়া লাইন দিয়ে মুড়ি খাই। ভাই কালকে তো কত করে? 10টার মুড়ি খাবেন? ভিডিও পাঠাইতেছে, ভিডিও করতে।